নিউ ইয়র্ক স্টেট ঝড়ের কবলে। এই নিউজটা হয়তো অনেকেই দেখেছেন অলরেডি, টিভিতে, পত্রিকায়, বিভিন্ন ইউটিউবারদের মাধ্যমে। আসলেই প্রচণ্ড ঠান্ডা ছিল। আমি বুঝিনি যে এই ঠান্ডা মানে সেই বিপদে পড়তে যাচ্ছি। আমি যথারীতি চাইনিজ সুপার মার্কেটে গেলাম ছোটো ছোটো কিছু জিনিস কেনার জন্য। যখন পার্কের মধ্যে দিয়ে যাচ্ছি তখন একটু মনে হলো, সন্দেহ হলো, ঠান্ডাটা একটু অন্যরকম। তার মানে কি আমি বিপদে পড়তে যাচ্ছি? ছেলে বলেছিল, মা 12টা থেকে ঝড় আছে। ঝড় মানে সেই ঝড় সেটা তো আর বুঝিনি। যাই হোক, পাখিরাও আপন মনে খেয়ে যাচ্ছে, এদের কোনো চিন্তা নেই। ঝড় আসুক, বৃষ্টি আসুক, কে জানি খাবার দিয়ে গেছে, বেশ সবাই খাচ্ছে, না আমাকেও পরোয়া করছে না, উঠছেই না। আমেরিকার পাখিদের এই একটা অবস্থা। এরা বন্ধু, ওরা জানে মানুষ আমাদের কিছু করবে না। ল আছে, নিয়ম আছে। আমরা যদি একটা পাখিকে ধরি কিংবা মারি, খবর আছে, এটা পাখিরাও জানে। যার জন্য এটা নড়ছিলই না। আর ঠান্ডা, ওই যে বললাম, সেই লেভেলের ছিল। এর মধ্যেই ঝড় শুরু হয়ে গেল। সে কি ঝড়! আমি তাড়াতাড়ি করে ব্যাক করলাম, কিন্তু হাঁটতেই পারছিলাম না, এতটা মানে ঝড়। শুধু ঝড় না, এই যে বললাম স্নোর কবলে পড়তে যাচ্ছি আমরা, পড়েছিলাম আমি। সেই স্নো মানে দেখেন, স্নোগুলো কিন্তু সোজাভাবে পড়ছে না। যদি ঝড় না থাকতো তাহলে সোজাভাবে পড়তো। বৃষ্টিও ছিল, হালকা বৃষ্টি ছিল, যার জন্য স্নোগুলি জমা পড়তে পারেনি। যদি বৃষ্টি না হতো তাহলে আর ফিরতে পারতাম না, ওইদিকেও কোথাও আটকা থাকতে হইতো। আর সাথে যেহেতু বৃষ্টি, ঝড়, ঠান্ডা সব একসাথে হয়ে গেছিল, আমি মানে কোনো রকমে, ওই যে বলে না পালিয়ে বাঁচা, সে পালিয়ে বাঁচার মতো অবস্থা হয়েছিল। এই যে ডানে যে বিল্ডিংটা দেখছেন, এখানে শ্যাডো আছে, বিল্ডিংয়ের কাজ চলছে, যার জন্য শ্যাডো করে দিয়েছে। এইটা নিচে শেষে আশ্রয় নিয়েছিলাম যতক্ষণ ঝড় না থামে। এবং এমনি ঝড় হলে অসুবিধা নেই, কিন্তু স্নো ঝড় সাথে বৃষ্টি, ঝড়, বৃষ্টি, স্নো একসাথে কি যে অবস্থা হয়েছিল! আমি তো বরাবরের মতো হ্যান্ড গ্লাভস নিয়ে যাইনি, এটা আমার মাথায় থাকে না। আগে সবসময় জ্যাকেটের পকেটে থাকতো, এখন জ্যাকেট কয়টা কখন কোনটা নিই ঠিক নেই। কখনো ছেলেরটা পরি, কখনো মেয়েরটা পরি, কখনো নিজেরটা পরি, যার জন্য আর নেওয়া হয়নি। খুব খারাপ অবস্থা ছিল, খুব খারাপ। বাফেলোর দিকের অবস্থা তো আরও খারাপ, মানে নিউ ইয়র্কের মধ্যে বাফেলো যদি বলি, সেখানকার অবস্থা আরও খারাপ ছিল। আমাদের নিউ ইয়র্কেই, মানে আমরা যে এলাকায় থাকি, অ্যালমাস্ট, জ্যাকসন হাইটস, এই এলাকার অবস্থাই এরকম হয়ে গিয়েছিল। মানে কি বলবো, এই প্রথম আমি স্নো ঝড়ে পড়েছি। এর আগে শুধু স্নো কিংবা শুধু স্নো বৃষ্টি, কিন্তু একসাথে তিনটা, মানে বুঝতে পারছেন, প্রচণ্ড ঠান্ডা। আর কাল থেকে আমার একটু সর্দি সর্দি ভাব হয়েছে, হয়নি মানে সেই সর্দি না, কিন্তু নাকটা একটু বন্ধ বন্ধ। আমার গলার ভয় যে হয়তো বুঝতে পারছেন, দেখছেন কতটা। আমি এখানে আটকা পড়েছিলাম প্রায় 35 মিনিটসের মতো, আর ওই ঠান্ডার মধ্যে। আর এই বিল্ডিংয়ে আমার প্রিয় এক আপু আছেন, রুনা আপু, একটু খেয়াল ছিল না যে উনি আছেন, তাহলে আধা ঘন্টা আড্ডা মারা যেত, গরম গরম কফি খাওয়া যেত। মিস করলাম রুনা আপু। ঝড় যেন থামছেই না, হঠাৎ করেই ঝড়, মানে ঝড় ছিল কিন্তু স্নো ঝড়, মানে তুষার ঝড় এটা কিন্তু ছিল না। আমাদের ওয়েদার যে ফরকাস্ট ছিল, এটা কিন্তু বলা ছিল না, শুধু ছিল ঝড় হবে, 12টা থেকে ঝড় হবে, 12টা থেকে 2টা, মানে দুপুর 12টা থেকে 2টা। কিন্তু স্নো, বৃষ্টি এগুলো কিছুই ছিল না।
মানে যাই হোক, সেটা আমার দেখার ভুল ছিল নাকি যারা ওয়েদার ফোরকাস্ট করেছেন তাদের ভুল ছিল, যেটাই হোক সেই ঠান্ডার মতো পড়েছে। তো আপনারা নিউ ইয়র্ক থেকে কিংবা দেশের বিভিন্ন অঞ্চল থেকে কিংবা সারা পৃথিবী থেকে যেখান থেকে দেখুন না কেন, আপনাদের এরিয়ার অবস্থা কি প্রত্যেকে লিখে জানাবেন প্লিজ। হয়তো বাংলাদেশ ইন্ডিয়াতে স্নো পড়ছে না, কিন্তু ঠান্ডা কতটুকু অন্যান্য দেশগুলিতে আমাদের ভাই বোনেরা, বাংলাদেশি ভাই বোনেরা সব বিশ্বের সব জায়গায় ছড়িয়ে আছে। প্লিজ আপনারাও জানাবেন আপনারা কেমন আছেন, কতটা কষ্টে আছেন এই ঠান্ডায়, কিংবা ভালো আছেন, যে কোনো বিষয়। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, কারণ আপনি দেখছেন আপনার প্রিয় কোনো মানুষ, তিনিও তো দেখতে চান। সবার জন্য ভিডিওটা করেছি। আর আপনারা যদি লাইক কমেন্ট শেয়ার করেন, আমি আরও উৎসাহ পাবো এবং আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসব। বাসার কাছাকাছি চলে এসেছি। স্নোর মধ্যেও ঝড়ের মধ্যেও মানুষ কিন্তু বেরোচ্ছেই, উপায় নাই। ওই যে বললাম, আমাদের বেরোতেই হয়, উপায় নেই। কেনাকাটা থাকতে পারে। আর রবিবার দিন ছিল তো কেনাকাটাই বেশি ছিল মানুষজনের। কেনাকাটা, এমনি ঘোরার জন্য কেউ বের হবে না। আর যাদের কাজ আছে তারা তো আছে। পাখিরা এখানে বসে রয়েছে, কবুতর পাখিরা বেচারা, তাদের যাওয়ার কোনো জায়গা নেই, তাই না? আমরা মানুষ কত শান্তিতে আছি না, একটা যাওয়ার জায়গা আছে। কিন্তু এদের খাওয়ার চিন্তা নাই, কিন্তু থাকার চিন্তা করতে হয় এরকম স্নো ঝড় বৃষ্টি হলে, তাই না? কোন কোন দেশে স্নো হচ্ছে, তুষার ঝড় হচ্ছে, জানাবেন প্লিজ। আপনাদের পরিবারের সবাইকে রাখবেন, বিশেষ করে বয়স্ক বাবা মা, শ্বশুর শাশুড়ি এবং সেই সাথে ছোট বাচ্চাদের। এত ঠান্ডায় যদি অসুস্থ হয়ে পড়ে, ভোগান্তি সবার, ছেলে মেয়ে কিংবা শ্বশুর শাশুড়ি কিংবা বাবা মা, যেই অসুস্থ হোক না কেন, পুরো পরিবারকে সাফার করতে হয়, ঠিক কিনা? পুরো পরিবারকেই। যার জন্য প্রত্যেককে ভালো রাখি, সুস্থ রাখি, তাহলে নিজেরাও ভালো থাকতে পারবো। এই যে চলে আসলাম আমাদের বিল্ডিংয়ের পাশাপাশি। এই বিল্ডিং আমরা থাকি না, এর পরের বিল্ডিংয়ে থাকি। ছোটো ছোটো বেবিরাও স্নোর মধ্যে বের হয়। এখানে আসলে সবাই অভ্যস্ত, মানে এই ঠান্ডায় তেমন কিছু হয় না, সবাই ছোটোবেলা থেকে ওইভাবে গ্রোন আপ হয়। ভালো থাকবেন, বাই বাই।